কানাডার নোভা স্কটিয়ায় ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় ২ শিশুসহ নিখোঁজ রয়েছে ৪ জন। এছাড়া বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আছে কয়েক হাজার বাড়িঘর। কর্তৃপক্ষ জানিয়েছে, আটলান্টিক পার্শ্ববর্তী এই অঞ্চলটিতে গত ৫০ বছরের মধ্যে এটি সবচেয়ে ভারী বৃষ্টিপাতের রেকর্ড। এমনকি কোনো কোনো জায়গায় টানা ৩ মাস অবিরাম বৃষ্টি হওয়ার কথা জানানো হয়েছে। বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় নিখোঁজদের খোঁজে স্থানীয়দের বের না হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শহরটির রাস্তা পানিতে তলিয়ে যাওয়ায় এবং সেতুগুলি দুর্বল হয়ে পড়ায় বেশ কিছু এলাকায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। ভয়াবহ এই বন্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করে সহায়তায় আশ্বাস দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো।